la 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 la. মন মোর আজি কাহি লাগি অতি ছন ছন, বাসন্তী পবন বহি কিনি নিয়ে মোর মন, মন মোর আজি কাহি লাগি অতি ছন ছন, বাসন্তী পবন বহি কিনি নিয়ে মোর মন, অরণি গুহায় টানি টানি নিয়ে জগলি বয়সী মানিয়া হুয়ে হে বিমুকা জানম, কিয়ে রে মোসাজন আসিব মনর রাজা চরি নেব মোর মন, দিনর নীতি দেখুছি বসিকি কেতে সপন, আসিব মনর রাজা চরি নেব মোর মন, দিনর নীতি দেখুছি বসিকি কেতে সপন, দিন রাতি
বসে ভাবুছি মুনিতি দেখুছি কেতে সপন কিয়ে রে মোসাজন মোসাজন কিয়ে রে মোসাজন মোসাজন কিয়ে রে মোসাজন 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 কিয়ে রে
Thank you.
দেবেন্দ্র পিতামর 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 অহল্যাম মাতা অহল্যাম মাতা অহল্যাম মাতা নাম মহাবালি বীর মহাবালি বীর মহাবালি বীর এই কিষ্কিন্দিয়াগড়ের রাজা রাজা
নীতি স্নান কর যাই সপ্ত সমুদ্র রে সপ্ত সাতর বৃক্ষ ছেদন করে কসরে ধুন্দর বিহস্তি কু এক হস্ত টিক পারে মো ভর সুগ্রীব লুচিও যে ঋষ্য মুখ পর্বতে যদি আসিব সুগ্রীব মো হস্তে তা প্রাণ জীব ন ছাড়িবি জীবন রে দেখ একলে নেত্রে বর্তমান বাড়ির ঘরে সুগ্রীব রাজ্য ছাড়ে পর্বত দেখি ও কি লজ্জা কি অপমানে কথা মোর নিজ বড় ভাই বাড়ি মন্দ কর্ম করিও জেলে মহা বড় পাপ কনিষ্ঠ ভাই সুগ্রীব তাঙ্কর মো ভাজার সন্দর্ভ দেখি পাপ কে সই পালন তাঙ্কর বলৎকার করি মো ভাজা ঘর নেলে মতে পুনি জীবন মারি বলে ভাবিছন্তি মনরে না সেই কিষ্কিন্ধিয়া রাজ্যর কথা বিজিবি নাহি এই ঋষ্যমুখ পর্বত মধ্যে লুচি রহিবি তাইবি কাল বর্তমান দেখি নেব আমার প্রিয় দর্শক বন্ধু সুগ্রীব ঋষ্যমুখ পর্বত মধ্যে লুচি লুচি সময় রাম লক্ষ্মণ ধরি হনুমান সুগ্রীবঙ্ক নিয়ে গোটে আগমন করছি দেখি মামু মামু আস মামু চিন্তা ছড় মামু চিন্তা কর নাই মনে চিন্তা খায় গন্ডি আউ লুণ খায় হাঁডি সবুজর কষ্ট আছে মামু চিন্তা যেন নাই কিছু ধৈর্য তাই সব চাবি কাঠি দেখ মামু ভগবান উদয় পূর্ব দিকে আসি আস সে সাক্ষাৎ করিব আস মামু আস প্রণাম চরণে প্রভু আশীর্বাদ কর সুগ্রীব
বাড়ি মারি তোমাকে রাজা করিবি কিসকিম জিয়াগড়ের আপন মানে আপন মানে কি হে প্রভু শুন সুগ্রীব দৌছি মোর পরিচয় মোটে অযোধ্যার রাজা দশরথঙ্কর জ্যেষ্ঠ পুত্র মো নাম অটে রামচন্দ্র এ মো ভাই সানুজ্য লক্ষ্মণ পিতাঙ্কর সত্য প্রাণ করি ভাই ভাই সঙ্গে সঙ্গে ধরি আসছিল 14 বর্ষ বনবাস পাপিষ্ট লঙ্কার রাবণ মায়া মৃগুড়ি দেখে মো সহ গ্রহণ করে নিয়ে যাইছি জটাঠর খবর পাই আসুছিল আসু আসু বাটরে হনুমান সাক্ষাৎ করি তোম ভালো মন্দ বার্তা সব জানি সারিছি বাড়ি মারি তোমাকে রাজা করবি কিসকিম দিয়া গড়ার বাড়ি কু মারিবা বড় অসম প্রভু বাড়ি অটে মহা বড় ক্ষেত্রি এক সরে ছেদন করে সপ্ত তরুবর ধুন্দর বীর হাড় অটে পর্বত আকার এক হস্তটি পারে এত শক্তি অছি তার এত কার্য করি পারে যে বীর বর তেবে মু জানিবি বাড়ি মরিব এথর আচ্ছা বিশ্বাস লাগু নাই মনে তবে দেখ সুগ্রীব দেখ রামচন্দ্রঙ্কর পরাক্রমকু আরে সুগ্রীব কথাকু শুনি রাম রঘুবীর দেখাউছি দেখ হেবে পরাক্রম মোর দেখাউছি দেখ হেবে পরাক্রম মোর জানকী রমণ সীতাপতি রঘুবীর এক সরে ছেদিলে শপথ তরুবর রো এক সরে ছেদিলে শপথ তরুবর সুন্দর বিহাড়কু এক পাদ ফিঙ্গি দেলে কানি আঙ্গুলিরে রাম হাড় পোটে কিলে কানি আঙ্গুলিরে রাম হাড় পোটে কিলে দেখিল সুগ্রীব হেবে রাম পরাকর্ম মৈত্র বান্ধিবা আমি সাক্ষী থাকু ধর্ম রো মৈত্র বান্ধিবা আমি সাক্ষী থাকু ধর্ম দেখি তোমার পরাক্রম নিশ্চয় মরি বাড়ি তুমি হস্তি সুগ্রীব তুমি আমি আজ বাঁধিবা মৈত্র মো ভার্যাকে রাবণ নেলা আউ তুম ভার্যাকে বাড়ি হরণ কলা দুঃশুষ মানক নষ্ট করিব অবশ্য বাড়ি মারি রাজা করি তুমি কিসকিম দিয়া ঘড়ার জল বিশাখের করছি উঠিবার সত্য সত্য মর কেবে ন হব অন্যথা হেলা প্রভু মু মধ্য জল নিশাখে কৌশি রাবণ বংশ ধ্বংস করে সাহায্য করিব অবশ্য করিবা নিশ্চয় মাতা সীতাঙ্কু উদ্ধার যা মৈত্র বাড়ি সহিত যুদ্ধ করছে যুদ্ধ কালুচুরি মারিবি অবশ্য এই নিয়ম মু তোমাকে চিনিবা উদ্দেশ্যে পিন্ধাই দেছি ফুলমাল হেলা প্রভু তে মু যাচ্ছি সেই পাপিষ্ট বাড়ি সহ পুনি সংগ্রাম করিবি যুদ্ধ কালুচি রই বিনাশ করিব দুষ্ট বাড়িকে আসি প্রভু জয় সীতাপতি রামচন্দ্রঙ্কর
যা ভাই লক্ষ্মণ চাল বাপ মারুতি দেখবা যে বাড়িশুগ্রীঙ্কর যুদ্ধ যুদ্ধ কাণ্ড চড়াই বিনাশ করবি দুষ্ট বাড়িকু নিজের ভাই ভার্যাকু বলৎকার হরণ করে নেছি। ঠিক আছে প্রভু, তবে চালন্তু ¶¶